আজ সকালবেলা ছাদে গিয়ে তো আমার মনটা খুব ভালো হয়ে গেল, কারণ আমার খুব পছন্দের একটা ফুল বেলি ফুল ফুটতে চলেছে। আমার এই গাছটি বেশ কয়েক বছর যাবত বেলি ফুল দিচ্ছে। বেলি ফুলের ঘ্রাণ আমার খুব পছন্দ, আর সেজন্যই আমি প্রতি বছর এই গাছটাকে খুব যত্ন করে রাখি। এই ফুলের অনেক ঘ্রাণ হওয়ায় এটি যখন ফোটে তখন সারা বাড়ি মৌ মৌ করে গন্ধে। আপনি যদি বেলি ফুল পছন্দ করেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে যাবেন। ধৈর্য ধরে আমার বকবকানি শোনার জন্য ধন্যবাদ।